নমস্কার বন্ধুরা, আমি নবমিতা। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গুড়ের পাটিসাপটা রেসিপি। চলুন তাহলে দেখে নিই। পাটিসাপটা বানানোর জন্য আমি 1 বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। ওই সেম বাটিরই একটু কম নিয়ে নেব ময়দা, আর ওই একই বাটির হাফ বাটি নিচ্ছি সুজি। এর মধ্যে আমি মিষ্টির জন্য দিচ্ছি খেজুর গুড়। এবার উষ্ণ গরম জল দিয়ে একটু ঘন করে ব্যাটারটাকে গুলিয়ে নেব। প্রথমেই কিন্তু জলটা আমি সম্পূর্ণ দিইনি, একটু একটু করে জল দেব আর খুব ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেব, যাতে ব্যাটারের ভেতর কোনো লাম্পস না থাকে। হিসাবটা ঠিক কিভাবে বানালে চাটুর গায়ে লেগে যাবে না আর সহজেই তুলতে পারবে, সেটাই আজ তোমাদের দেখাবো। তাই রিকোয়েস্ট রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। দেখো ব্যাটারটা এখানে গোলা হয়ে গেছে। এবার 15 মিনিটের জন্য আমি এটাকে রেস্ট করতে রেখে দেবো। ব্যাটারটা সেট হতে হতে নারকেলের পুরটাকে আমি তৈরি করে নেব। তার জন্য প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে শুকনো খোলায় নারকেলগুলোকে ঢেলে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না নারকেলের জলটা শুকিয়ে আসছে। নারকেলের জলটা শুকিয়ে গেলে তাতে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টাকে খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে দেব। এটা মিশে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ এলাচ পাউডার। নারকেলের পুর বানাবার ডিটেলস ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। দেখো নারকেল পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। পিঠে তৈরির জন্য ব্যাটারটাও কিন্তু একদম সেট হয়ে গেছে। ব্যাটারটা দেখো আগের তুলনায় কতটা ফুলে উঠেছে। তাওয়াটাকে প্রথমে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার একটা কলার ডাঁটির সাহায্যে কিছুটা রিফাইন তেল মুছে মুছে চাটুর গায়ে লাগিয়ে নেব। এবার 1 হাতা ব্যাটার চাটুর ওপরে দিয়ে হাতার সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে ব্যাটারটাকে এভাবে ছড়িয়ে দেব। মিনিমাম 3 থেকে 4 সেকেন্ডের জন্য এটাকে খুব ভালো করে পাকতে দেব। ওপর থেকে রঙটা যেই বদলে আসছে তখন নারকেলের পুরটা আমি হাত দিয়ে রাউন্ড করে নিয়েছি। এবার এর ওপর দিয়ে আস্তে আস্তে খুবই সাবধানে এটাকে তোলার চেষ্টা করব। দেখুন অনায়াসে কিন্তু এটা উঠে যাচ্ছে। এই প্রসেসে করলে আশা করি আপনাদেরও পিঠে ভাজতে কোনো সমস্যা থাকবে না। দেখুন ভাজার পর পিঠেটাকে আমি এভাবে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি পিঠেগুলোও ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি পরিমাণে লাগাবো না, সামান্য তেল নিয়ে চাটুর গায়ে মুছে মুছে লাগিয়ে নিচ্ছি। আর তাওয়াটাকে কিন্তু সবসময়ই গরম রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। রেসিপিটা তোমাদের হেল্প করবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।